আসসালামু আলাইকুম। আরবি আমি কুকিং শোতে আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের জন্য হাই প্রোটিন চিকেন নাগেটস নিয়ে এসেছি। এই হাই প্রোটিন ভিন্নধর্মী চিকেন নাগেটস আমাদের তৈরি করতে কি কি লাগছে চলুন দেখা যাক। আমাদের চিকেন নাগেটস বানানোর জন্য যা যা লাগছে, আমি এখানে চিকেন ছোট ছোট কিউব করে নিয়েছি। আমি ব্রেস্ট এবং লেগ পিসগুলো নিয়েছি, কারণ লেগ পিস হচ্ছে যে একটু জুসি থাকে আর ব্রেস্ট পিসের গুলো সম্পূর্ণ একদম ড্রাই হয়ে যায়। তো একটু জুসি রাখার জন্য আমি লেগ এবং ব্রেস্ট দুইটার থেকে আমি নিয়েছি। এখানে হাফ কেজি আছে। তার সাথে নিয়েছি আমি সয়া চাং বা সয়া বড়ি, যে যাই বলুক আর কি। অনেকে হচ্ছে পাউডার দিয়ে বানায়, তো আমি সয়া চাং দিয়ে বানাচ্ছি, যেহেতু এটা তো প্রোটিন, এটা তো প্রোটিন, ওটা হাই প্রোটিন নাগেটস হচ্ছে। চাইলে আপনারা এটার বদলে স্কিপ করে আপনারা পাউডার দিতে পারেন। তার সাথে আমি দিয়েছি 1 টেবিল স্পুন সয়া সস, হাফ টেবিল স্পুন সিরকা মানে হোয়াইট ভিনেগার যাকে বলে। চাইলে আপনারা হোয়াইট ভিনেগারটাও স্কিপ করতে পারেন। আমি হোয়াইট ভিনেগারই কারণ দিয়েছি, যেহেতু সয়া চাং দিচ্ছি, সয়া চাঙের নিজস্ব একটা স্মেল থাকে, সেটাকে একটু রিকভারি করার জন্য আমি হোয়াইট ভিনেগার দিয়েছি। তার সাথে দিয়েছি আমি 1 টেবিল স্পুন টমেটো সস, দিয়েছি হাফ টেবিল স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট, দিয়েছি 1 টিস্পুন রেড চিলি পাউডার। যেহেতু আমার কাছে পাপরিকা পাউডার অ্যাভেলেবেল নেই, যেহেতু সেক্ষেত্রে আমি দিয়েছি রেড চিলি পাউডার। আপনাদের কাছে পাপরিকা পাউডার থাকলে আপনারা দিয়ে নেবেন। সাথে আমি দিয়েছি 1 টিস্পুন ব্ল্যাক পেপার, আপনারা চাইলে পাউডারও দিতে পারেন। আমি আস্তই দিয়েছি, কিন্তু গ্রেন্ড করবো এই কারণে আমি আস্ত দিয়েছি। তার সাথে দিয়েছি 1 টিস্পুন সল্ট বা স্বাদ মতো আর কি, যে যা স্বাদ মতো দিয়ে নেবেন। চলুন শুরু করা যায়। ফার্স্টে আমরা সয়া চাংটাকে আগে দিয়ে নিব। সয়া চাংটা অবশ্যই আগে গরম পানিতে ভালো করে 2-3 মিনিট একটু বয়েল করে নেবেন। তারপর ভালো করে ঠান্ডা পানি ধুয়ে যতটা সম্ভব একেবারে হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে নেবেন, কারণ সয়াতে আর কি অনেক পানি সোপ করে নেয়, সেই কারণে আর কি যতটা সম্ভব পানিটা বের করে সোপ করে নিলে জিনিসটা পানি পানি হয়ে যাবে। ফার্স্টে সয়া চাংটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। এর সাথে এখন আমরা দিয়ে দিব চিকেনের পিসেসগুলো। আমি আবার বলছি ব্রেস্ট এবং আমি লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে শুধু ব্রেস্টটাও নিতে পারেন। শুধু ব্রেস্ট পিস নিলে দেখা যাচ্ছে যে অনেক ড্রাই হয়ে যায়, কারণ ব্রেস্ট পিস সম্পূর্ণ ড্রাই। তার জন্য আমি আর কি এই দুইটা মিক্সড করে নিচ্ছি, যাতে ড্রাই ভাবটা না থাকে। দিয়ে দিলাম আমি কালো গোলমরিচ, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি লবণ, সয়া সস আর হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম একসাথে। দিয়েছি টমেটো কেচাপ, এটা সম্পূর্ণ আপনারা স্কিপ করতে পারেন। আমি একটু স্বাদ ভিন্নতা আনার জন্য আমি এটা দিয়েছি, এটা না দিলেও চলবে। একটু মিক্সড করে দিব। আমাদের সবারই মোটামুটি পছন্দ নাগেটস, আর যেহেতু এখন একটু প্যান্ডেমিকের টাইম যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের যতটা সম্ভব প্রোটিন খাবার খেতে হবে, যার জন্য কিছুটা মিক্সড করে নিয়েছি। গ্রাইন্ড করে নিচ্ছি। আমাদের গ্রাইন্ডটা হয়ে গিয়েছে, খুব বেশি ফাইন গ্রাইন্ড করতে হবে না, এই যে এরকম থাকলেই যথেষ্ট। এখন আমরা এটাকে রোল আউট করে নেব। দ্বিতীয়বার করে গ্রাইন্ড করতে হয়েছে, যেহেতু অনেকগুলো, এই কারণে আমি অর্ধেকটা করে রুটি বেলার, আমরা যেহেতু পিড়ে বলি, কে কি বলে জানি না, যাই হোক এটার উপরে আমি নিয়েছি, যেহেতু এটাকে আবার একটুখানি ছেড়ে নিতে হবে ভালো করে। আমি হাতে কিছুটা তেল, প্রায় 1 টেবিল স্পুনের মতন হাতে তেল নিয়ে এটাকে এখন ম্যাশ করে নিব। যে সুন্দর একটা সেট হয়ে যায়।
এই ব্যাটারটা রেডি করেছি, সেটা আমাদের ম্যাশ করা অলমোস্ট ডান। এটাকে আমরা প্রায় 4 বা 5 মিনিটের জন্য এটাকে আমরা সেট করার জন্য রেখে দিই। ফিরে আসছি 5 মিনিট। আমাদের 5 মিনিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা, আপনারা একবার হাত দিয়ে আস্তে আস্তে ফ্ল্যাট করে স্কোয়ার শেপ দিয়ে কেটেও নিতে পারেন, অথবা আমার মতন করে এভাবে করে এভাবে করেও করে নিতে পারেন। যেহেতু এতে পাউরুটি দেওয়া নেই, সেক্ষেত্রে এটাকে ডিমে কোট করতে হবে না। হয়ে গিয়েছে, আমরা একটা করে ব্রেড ক্রামের উপর রেখে দিব। আর এই ব্রেড ক্রামটা আমি ঘরে তৈরি করেছি। যদি কেউ জানতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিও মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের চিকেন নাগেটস প্রত্যেকটা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা ব্রেড ক্রামে আমরা কোট করে আমরা ওখানে প্লেটে রেখে দেবো। প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, যাতে কোনো ধরনের লেগে না যায়, স্টিকি হয়ে লেগে না যায়। সুন্দর করে চেপে চেপে এই করতে হবে। তার সাথে আপনাদের আজকে দেখিয়ে দিব কিভাবে ফ্রোজেন করা যায়। সেই ফ্রোজেন করার ওয়েটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এখন আপনাদের ফ্রোজেন পদ্ধতিটা দেখিয়ে দিব। এখন এর ভিতরে আমরা বক্সে রেখে দিব। একটা পলি নিয়েছি, আপনারা চাইলে বেকিং পেপার কিংবা এরকম পলিও নিতে পারেন। হয়ে গিয়েছে আমাদের। এখন এটাকে আমরা ফ্রোজেন করে রেখে দিয়ে প্রায় 2 মাসের মতো এটাকে আমরা খেতে পারবো। আর এটাকে যখন বের করবেন আপনারা, তখন 15 থেকে 20 মিনিট পরে আপনারা ফ্রাই করবেন। অতক্ষণ এটার ভিতরে যে ঠান্ডা ভাবটা সেটা কেটে যাবে। আর অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করবেন, নাহলে উপরে যে ব্রেড ক্রাম দিয়ে রয়েছে সেটা কালার চলে আসবে এবং পুড়ে যাবে, কিন্তু ভিতরে কুকড হতে সময় লাগবে। আর যেহেতু মুরগির মাংস, সেটা কুকড হতে খুব বেশি সময় লাগবে না, যে খুব বেশি হলে 15 মিনিটের ভিতরে আপনাদের এটা ফ্রাই এবং কুকড হয়ে যাবে। ফিরে আসছি ফ্রাইয়ের সময়। আমরা ফ্রাইয়ের জন্য পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। এখন আমরা এতে একটা একটা করে দিয়ে দিব। আমাদের চুলাটা কিন্তু একেবারেই মিডিয়াম টু লোয়ে রয়েছে, একেবারেই লোতে আর কি, মিডিয়ামও নেই। তো এখানে পুরো ডুবো তেলে যে ভাজতে হবে এমন কোনো কথা নেই। এটা যদি অর্ধেক ডুবে থাকে তেলে তাতেও চলবে। আমরা এক এক করে সব দিয়ে দিচ্ছি।
আমরা এখন মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নিব। ফিরে আসছি ফ্রাই করার পর। তৈরি হয়ে গিয়েছে আমার হাই প্রোটিন চিকেন নাগেটস। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এতে নতুন নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং আমার রান্নাটি অবশ্যই লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।